अस्सलाम वालेकुम द स्टूडेंट्स, आई एम मालिका असिस्टेंट टीचर जमुनाट हाई स्कूल। वेलकम टू आवर ऑनलाइन क्लास। द स्टूडेंट्स, हाउ आर यू? आई होप यू ऑल आर फाइन। आई एम फाइन ऑल्सो। नाउ आई वुड लाइक टू डिस्कस ए टॉपिक फॉर द स्टूडेंट्स ऑफ क्लास सिक्स। This topic is in your English for today book. It is lesson 5. The title of this lesson is Thanks for Your Work. তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো थैंक्स फॉर योर वर्क। तुम्हार काजेर जन्नो धन्यवाद अथवा तुम्हारे काजेर जन्नो धन्यवाद अथवा आपनादेर काजेर जन्नो धन्यवाद। एखाने आमरा योरटाके सिंगुलार धरते पारी अथवा प्लुरालो धरते पारी। ताई तुम्हार काजेर जन्नो धन्यवाद अथवा तुम्हारे काजेर जन्नो धन्यवाद अथवा आपनादेर काजेर जन्नो धन्यवाद। এখন আমরা পাঠ্য বই থেকে শুরু করব লিসন 5 থ্যাঙ্কস ফর ইওর ওয়ার্ক। আফটার কমপ্লিটিং দ্য লিসন স্টুডেন্টস উইল বি এবল টু, এই অধ্যায় পাঠ করার পর আমরা যা শিখতে সক্ষম হব, টক অ্যাবাউট পিপুল, প্লেসেস অ্যান্ড ফ্যামিলিয়ার অবজেক্টস ইন শর্ট অ্যান্ড সিম্পল সেন্টেন্সেস। লোকজন, স্থান এবং পরিচিত বিষয়ের সাথে সংক্ষিপ্ত এবং সহজ বাক্যে কথা বলতে পারব। আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন্স, প্রশ্ন করতে ও জবাব দিতে পারব। পার্টিসিপেট ইন শর্ট ডায়লগস অ্যান্ড কনভারসেশনস অন ফ্যামিলিয়ার টপিকস। পরিচিত বিষয়ের উপর সংক্ষিপ্ত কথোপকথনে অংশ নিতে পারব। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্স, পাঠ্যাংশ পড়তে ও বুঝতে পারব। রাইট শর্ট প্যারাগ্রাফস, সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখতে পারব। এখন তোমাদের এই নাম্বারে লুক অ্যান্ড সে দেখো এবং বলো ইউজ সুইটেবল ওয়ার্ড ফ্রম দ্য বক্স টু ডিসক্রাইব দ্য অকুপেশন অফ ইজ পার্সন বিলো। সব থেকে উপযুক্ত শব্দ নিয়ে প্রত্যেক ব্যক্তির পেশা বর্ণনা করো। নিউজ পেপার হকার, রিক্সা পুলার, নার্স, ওয়েটার, ক্লিনার, পোস্টম্যান, এখানে তোমাদের প্রত্যেক পেশার শ্রমজীবীদের ছবি দেওয়া আছে। এই ওয়ান নাম্বারে হলো দিস ম্যান ইজ এ ক্লিনার, এই লোকটি একজন ধোপা অথবা পরিষ্কারক বা পরিচ্ছন্ন কর্মী। দুই নম্বর ছবিতে দেওয়া আছে দিস ম্যান ইজ এ পোস্টম্যান, এই লোকটি একজন ডাকপিয়ন। তিন নম্বর ছবিতে দেওয়া আছে দিস ওয়ামেন ইজ এ নার্স, এই মহিলাটি একজন সেবিকা। দিস ম্যান ইজ এ ওয়েটার, এই লোকটি একজন পরিবেশক। দিস ম্যান ইজ এ রিক্সা পুলার, এই লোকটি একজন রিক্সাওয়ালা। দিস ম্যান ইজ এ নিউজ পেপার হকার, এই লোকটি একজন সংবাদপত্রের ফেরওয়ালা। তাহলে আমরা বিভিন্ন পেশার শ্রমজীবীদের সাথে পরিচিত হলাম। তারপরে দেখো এ ওয়ান নাম্বারে চোজ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডস ফ্রম দ্য বক্স টু কমপ্লিট দ্য ডায়লগ বিলো। সব থেকে উপযুক্ত শব্দ নিয়ে কথোপকথনটি সম্পন্ন করো। দেন অ্যাক্ট আউট দ্য ডায়লগ ইন পেয়ার্স, তারপর যুগ্মভাবে ডায়লগটি অভিনয় করো। লেটার্স, রেস্টুরেন্ট, স্ট্রিটস, প্লেস, মর্নিং,
does what does a cleaner do ekjon dhopa ki kore a cleaner cleans our houses office and streets tahole ekjon dhopa amader bari office ebong rasta ghat itadi porishkar kore what does a newspaper hawker do ekjon সংবাদপত্র ফেরিওয়ালা কি করে মর্নিং এখানে কি হবে এ হকার কিপস আস নিউজপেপারস এভরি মর্নিং একজন সংবাদপত্রের ফেরিওয়ালা আমাদের প্রতিদিন ভোরে সংবাদপত্র দেয় হোয়াট ডাজ এ পোস্টম্যান ডু একজন ডাকপিয়ন কি করে এ পোস্টম্যান ডেলিভার্স লেটার্স and other items to us ekjon dakpion chithi prodan kore ebong onnano jinish sarbraho kore what does a rickshaw puller do ekjon rickshaw wala ki kore a rickshaw puller takes us from one place to another ekjon rickshaw wala amaderke ek jayga theke onno jaygay niye jay ba ek sthan theke onno sthane niye jay What does a waiter do? एक जन परिवेशक बा परिचारक की करे? A waiter serves food at the restaurant. एक जन परिवेशक होटेल बा रेस्तराय खाद्य परिवेशन करे। तारपरे B नम्बरे देखो Read the text about bulbul and answer the questions below. बुलबुल सम्पर्क पाठ्यांशी पढ़ एवं प्रश्नगुलर उत्तर दाओ बुलबुल कलेक्ट्स रबिश फ्रॉम द शंकर एरिया इन ढाका बुलबुल ढाका शंकर एलाका थेके मैला संग्रह करे एवरी मॉर्निंग ही वॉक्स अप एट फाइव ओ क्लॉक से प्रत्यह भोर पाँचटा घूम थेके उठे एवं एंड वॉक्स अलोंग द स्ट्रीट्स अफ शंकर टू कलेक्ट रबिश एवं मैला संग्रह करार जन्य रास्ता रास्ता हाटे पीपुल अफ शंकरपुर दे रबिश इन प्लास्टिक बिन्स शंकर लोक जन तादेर मैला आवर्जना प्लास्टिक बिने रखे एवं लीव देम इन फ्रंट अफ देयर हाउजेस तादेर बाड़ी सामने रेखे दे बुलबुल वॉक्स फ्रम डोर टू कलेक्ट देम बुलबुल मैला संग्रह करार जन्य दारे दारे हाटे समटाइम्स माझे माझे द बीन्स आर भेरि डार्टी एंड दे स्मेल बैड माझे माझे पात्रगुलो नोरा है एवं दुर्गन्ध छड़ाय बाट बुलबुल डज नट माइंड किन्तु बुलबुल ताते किछु मने करे ना ही टेक्स आउट एवरीथिंग फ्रम द बीन्स एंड पुट्स देम इन हिज वैन से ভেতর থেকে ময়লাগুলো বের করে এবং তার গাড়িতে রাখে হি বিলিভস দ্যাট অল জবস আর ইম্পর্টেন্ট সে বিশ্বাস করে সব কাজই গুরুত্বপূর্ণ হি ওয়ার্কস হার্ড এভরি ডে টু কিপ দিস এরিয়া ক্লিন এলাকাটি পরিষ্কার রাখার জন্য সে প্রত্যেকদিন কঠোর পরিশ্রম করে লাস্ট মান্থ বুলবুল ওয়াজ সিক ফর টু ডেজ গত মাসে বুলবুল দুদিন অসুস্থ ছিল সো হি কুড নট কাম টু কালেক্ট দা রাবিশ তাই সে ময়লা সংগ্রহ করতে আসতে পারেনি দা পিপুল অফ শঙ্কর ওয়ার ইন গ্রেট ট্রাবল শঙ্করের লোকজন মহাবিপদে পড়ল দে গট ফাইলস অফ রাবিশ ওয়েটিং ইন ফ্রন্ট অফ দ্যার হাউজেস তারা তাদের বাড়ির সামনে ময়লার আবর্জনার স্তূপ জমেছিল দি হুল এরিয়া বিকাম ডার্টি অ্যান্ড আনহাইজিনিক সম্পূর্ণ এলাকা নোংরা এবং অস্বাস্থ্যকর হয়ে গিয়েছিল হোয়েন বুলবুল গট ওয়ে বুলবুল যখন সুস্থ হলো হি কেম ব্যাক টু শঙ্কর আবার শঙ্করে ফিরে এলো হি কালেক্টেড এভরিথিং ফ্রম অল দ্য বিনস সে সকল পাত্র থেকে ময়লাগুলো
সংগ্রহ করলো। বুলবুল ডাজ নট ওয়ান্ট টু ফল সিক অ্যাগেইন, বুলবুল পুনরায় অসুস্থ হতে চায় না। হি রিয়ালাইজেস ইফ হি স্টপস ওয়ার্কিং ইভেন ফর এ ফিউ ডেজ অনলি দ্য হোল এরিয়া উইল টার্ন ইন টু এ বিগ ডাস্টবিন। সে বুঝতে পারলো যে সে যদি কিছুদিনের জন্য কাজ বন্ধ করে দেয় তাহলে পুরো এলাকাটি একটা বিশাল ডাস্টবিনে পরিণত হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজ এই অধ্যায়টি পড়ে বুঝতে পেরেছ তোমাদের হোম টাস্ক দেওয়া থাকবে বি ওয়ান, বি টু এবং বি থ্রি। নো মোর টুডে, টেক কেয়ার অফ ইয়োরসেলফ। আল্লাহ হাফেজ।